দেখো কাবাই হল আমরা সবাই জানি পরীর রাজত্ব মনে হয় আসমানের কোনো জায়গায় বা নিখুঁত কোন জায়গায়, পানির নিচে যে পরীর রাজত্ব আমরা তো জানতাম না। আমি এই ভিডিওটা প্রথম দেখে আপনার মাঝে দিলাম, আপনারা অন্যরা দেখার সুযোগ করে দিবা। দেখো কা ভিডিওটা, দেখো কাবাই হল আমরা সবাই জানি পরীর রাজত্ব মনে হয় আসমানের কোনো জায়গায় বা নিখুঁত কোন জায়গায়, পানির নিচে যে পরীর রাজত্ব আমরা তো জানতাম না। আমি এই ভিডিওটা প্রথম দেখে আপনার মাঝে দিলাম, আপনারা অন্যরা দেখার সুযোগ করে দিবা। দেখো কা ভিডিওটা।